আজকে সুস্মিতাস লিটল ওয়ার্ল্ডের সব মেম্বাররা কোথাও একটা যাচ্ছে। কোথায় যাচ্ছি তো তোমরা বুঝতেই পারো, টাইটেলটা তোমরা আগেই পড়ে নাও। কিন্তু যেখানে যাচ্ছি খুব মজাদার একটা জায়গা, আর স্পেশালি বাচ্চাদের জন্য তো খুবই একটা ইনফরমেটিভ প্লাস মজাদার জায়গা। তো তাই জন্য আজকে আমাদের পুচুবাবুও একদম বটল ফটল নতুন জামা পরে রেডি হয়ে গেছে। তো চলো লেটস গো। মিউজিয়ামে আসতে গেলে তোমাদের ল্যান্ডমার্ক হিসেবে প্রথমে যেটা নিতে হবে সেটা হলো বিশ্ব বাংলা গেট। তো আমরা এখন বিশ্ব বাংলা গেটে অলরেডি পৌঁছে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই মানে রাস্তাটা পার হয়ে মিজোরাম হাউসের পাশ দিয়ে আমরা পৌঁছে যাবো এয়ারক্রাফট মিউজিয়াম। তো চলো আমাদের সাথে, তোমরাও চলো। এয়ারক্রাফট মিউজিয়ামের সামনে যে রাস্তাটা আছে ওখানে তোমরা অনায়াসেই নিজেদের গাড়ি নিয়ে গেলে গাড়ি পার্কিং করে রাখতে পারো ফ্রিতে। আর যারা গাড়ি নিয়ে যাবে তাদের মিজোরাম হাউসের সামনে থেকে তোমরা বেরোতে পারবে না, তোমাদের টাটা মেমোরিয়াল হসপিটালের সামনে থেকে যে ইউটার্ন আছে সেই ইউটার্ন থেকে ঘুরে গিয়ে এয়ারক্রাফট মিউজিয়ামের সামনে যেতে হবে। আর যারা পাবলিক ট্রান্সপোর্টে আসবে এয়ারপোর্টের দিক থেকে বা সেক্টর 5-এর দিক থেকে, তারা বিশ্ব বাংলা গেটের সামনে নেবে আন্ডারপাস দিয়ে মিজোরাম হাউসের সাইডে গিয়ে উঠো, আর সেখান থেকে 5 মিনিটের মতন হাঁটলে পরেই তোমরা পৌঁছে যাবে এয়ারক্রাফট মিউজিয়ামে। আমরা চলে এসেছি এয়ারক্রাফট মিউজিয়ামের পাশে। হ্যাঁ, বুঝু প্লেন দেখতে পেয়ে খুব খুশি হয়ে গেছে। তোমাদের বলে দিয়েছি, তোমাদের যে বললাম ফার্স্ট পয়েন্টটা হলো বিশ্ব বাংলা গেট। বিশ্ব বাংলা গেটটা হলো ওই দিকে, মানে আমি দাঁড়িয়ে আছি পেছনে এয়ারক্রাফট মিউজিয়ামকে পেছনে রেখে। তো আমার বাঁদিকে হবে বিশ্ব বাংলা গেট, আর সামনে এদিকে আছে যে বড় বড় আইটি হাবসগুলো আছে সেই দিকে, আর আমার অপোজিটে আছে টাটা মেমোরিয়াল ক্যান্সার হসপিটাল। তো এবার আমরা এখানে একটা এন্ট্রি ফি দিয়ে ঢুকতে হবে। তো সেই এন্ট্রির যে জায়গাটা সেটাই এখন আমরা খুঁজছি। আর এখানে দেখো অলরেডি একটা মিলিটারি গাড়ি রাখা, এখানে এগুলো দিয়ে বোধহয় যে মিলিটারি ভেহিকেলস এখানে যে ট্রান্সপোর্টের জন্য ওরা ইউজ করে সেরকমই একটা ডামি কিছু রাখা রয়েছে। তো প্রথমে দেখে নিলাম ঢুকতে ঢুকতেই, আর সূর্য এখন অস্ত যাওয়ার পথে। তো কি দেখবো, আর ওই দূরে দেখো প্লেন। পুচু তো খুব এক্সাইটেড হয়ে গেছে, আর সামনে বেশ বড় একটা জায়গা আছে। তো চলো ভেতরে ঢুকি। ঢুকে গেছে প্লেন দেখতে। ঢুকেই দেখো এরকম সব টবের মধ্যে এত বোগনভিলিয়া, এত রকমের এত কালারের বোগনভিলিয়া রাখা রয়েছে। দেখতে তো খুবই ভালো লাগছে। ঢুকেই আমার এইদিকেই চোখ গেছে প্রথমে। চলো রোজ রোজ নতুন কিছু দেখাতে নিয়ে চলে আসছি আমার এই চ্যানেলের থ্রু দিয়ে। তোমাদের যদি ভালো লাগছে আমার এই ভিডিওগুলো, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। এইগুলোই আমার কাছে ইন্সপিরেশন, নতুন নতুন ভিডিও, নতুন নতুন জায়গা দেখার আর তোমাদেরও দেখানো। ও এখানে ওই এয়ারক্রাফট মিউজিয়ামে ঢুকতেই সামনে একটা জলাশয় আছে আর ফাউন্টেনও আছে, মনে হয় রাত্রিবেলা চালায়। তো দেখাচ্ছি তোমাদের দ্বারাও। এই দেখো ওই যে ওটা হলো এন্ট্রিটা যখন ঢুকছো তখন ডান দিকে এরকম একটা সুন্দর জলাশয় আছে, আর ওখানে দেখছো ফাউন্টেনের সব যে এখান থেকে জলগুলো বেরোয় সেগুলো রাখা রয়েছে। দেখবো রাত্রিবেলায়, যদি রাত্রিবেলা অবধি থাকি, সন্ধ্যেবেলা অবধি। তো খুব সুন্দর করে সাজানো গোছানো। তো চলো। আর এই বোগনভিলিয়া এত এখানে কালেকশন, এত রং বিরঙে, খুব সুন্দর লাগছে দেখতে আমার। আর এখানে ছোট ছোট বসার জায়গাও আছে। তো
ঘুরতে ঘুরতে একটুখানি রেস্ট নিতে চাইলে রেস্টও নিতে পারবে। আর এই যে সেই আমাদের অ্যালবার্টস, যাকে দেখতে আমরা আজকে চলে এসেছি। স্পেশালি পুচু দেখতে চলে এসছে। ওর অনেক দিনের প্লেন দেখবো খুব ইচ্ছে। আমি অফিস থেকে যাওয়ার পথে দেখতাম, তো আজকে পুচুকে বললাম চলো তোমার একটু দেখিয়েই নিয়ে আসি। তো সেই জন্য চলে এসেছি আমাদের টপোলেভ 142M, যার আর একটা নাম প্লেন অ্যালবার্টস। এটা কিন্তু সত্যিকারের কার্গিল যুদ্ধে ইউজ হয়েছিল। তো সেটা একদম কি বলবো অরিজিনাল প্লেন, যেটা একসময় সার্ভিস দিয়েছে আমার ইন্ডিয়ারকে মানে সুরক্ষিত রাখতে। সেটা একদম সত্যিকারের কোনো ডামি প্লেন নয়, সত্যিকারের প্লেন, যেটাকে এখানে নিয়ে এসেছিল টুকরো টুকরো করে, তারপর আবার এখানে এনে এটাকে জয়েন করে পুরো প্লেনটাকে এখানে বানিয়েছে। তো খুবই সুন্দর, মানে সত্যিকারের। মানে যারা জানতে চাও এর ব্যাপারে, আমি ভেতরে ঢুকবো। ভেতরে হয়তো অ্যালাউ নয় ফটো তোলা বা ভিডিওগ্রাফি করা, কিন্তু যা শুনে আসবো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। একটুখানি দেখে নাও কাছ থেকে আমাদের অ্যালবার্টস বাবুকে। প্রপেলার গুলো দেখো কি বিরাট বিরাট সব, বাপরে বাপ। মানে এগুলো যারা বানিয়েছে কি মেনটেন করে, ইঞ্জিনিয়ারদেরও হ্যাটস অফ। এবার আমরা চলে এসেছি অ্যালবার্টসের একদম সাইডে। আর ওর পাখাটা দেখো, জাস্ট পাখাটা দেখো কি বিশাল পাখা। এই পাখা মেলে যখন অ্যালবার্টস উড়ে যেত, ভাবো নিশ্চয়ই এখন ওর ভাই বোনেরা মানে এদের ব্যাচের অন্য যে প্লেনগুলো আছে এখনো সার্ভিস দিচ্ছে। মানে এটা দেখার মতন একটা জিনিস হতো না, আকাশ থেকে আমাদের তিরঙ্গা ঝান্ডার একটা ইয়ে নিয়ে অ্যালবার্টস উড়ে যাচ্ছে। আচ্ছা, অ্যালবার্টসের যে পাখিটার ছবিটা, এই যে প্লেনটা তার গায়ে লাগানো রয়েছে, চলো তোমাদের দেখাই ওটাও। আর আমাদের পুচু বাবুকে দেখো, প্লেন দেখে প্রায় ওখানে আটকে গেছে। আর চাকাগুলো দেখো প্লেনের, এই দেখো ওর সার্ভিস পিরিয়ডটা এখানে লেখা রয়েছে, দেখেছো 29 ইয়ার্স ও সার্ভিস দিয়েছে। মানে আমাদের ইন্ডিয়ান নেভির, ওইটা নেভির ছিল এই প্লেনটা, তো ওখানেই মানে আমাদের জলসীমানায় প্রায় ও পাহারা দিত। 1988 থেকে 2017 অবধি ও সার্ভিস দিয়েছে, আমাদের ইন্ডিয়ার জন্য খেটেছে। মানে এটাও একটা প্রাউড করার মতনই জিনিস, বলো। আর এই দিকে দেখো, এই যে অ্যালবার্টস, ওর যেটা দেখছি অ্যালবার্টসের ছবিটাও দেওয়া আছে। আমাদের দেশকে যারা সার্ভিস দেয়, পাহারা দেয়, সে শুধু মানুষ বা জীব জন্তু না, এরকম কত কত জিনিস আছে বলতো, যারা আমাদের দেশকে মানে পাহারা দেয়, আমাদের দেশকে আমাদের ভালো রাখার জন্য তারা নিরন্তর প্রয়াস করে চলেছে। ইঞ্জিনিয়ার্সরা যারা এটাকে বানিয়েছে, যারা এদের মেনটেন্স করেছে, জাস্ট ইম্যাজিন। মানে আমি একটা এরকম জিনিস দেখেই এত আমার গায়ে গুজবাম্প দিচ্ছে। তো ভাবো এরকম কত কত জিনিস, কত কত জিনিসপত্র আছে এখানে, যেগুলো আমাদের জানলে পরে মানে আমাদের কত নলেজ বাড়বে। আর ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এটা খুবই ভালো উদ্যোগ যে এরকম একটা জিনিসকে এখানে এনে রেখেছে, যেটার ব্যাপারে সাধারণ মানুষ জানতে পারছে বা যারা পড়াশোনা করছে তারা জানতে পারছে।
স্টুডেন্টরা বাচ্চারা দেখে খুব ইন্টারেস্ট পাচ্ছে, মানে আমারই এত ভালো লাগছে তো বাচ্চাদের তো অবভিয়াসলি খুব ভালো লাগছে। আর জায়গাটাও খুব সুন্দর করে সাজিয়েছে, সেটা আমি পরে দেখাচ্ছি। তো এবার আমি অ্যালবার্টসের একদম সামনের দিকে তোমাদের একটা ভিউ দেখাচ্ছি। এই যে এটা হলো অ্যালবার্টসের সামনে, আর এই যে নজলটা দেখছো, এই নজলটা দিয়ে ওরা পেট্রোল ভরে আর কি, পেট্রোল বা ডিজেল যেটাই হয়, আমি ভেতরে গিয়ে আর একবার শুনে এসে তোমাদের বলবো। তো এটা থেকে ফুয়েল, অ্যাকচুয়ালি ফুয়েল কথাটা মানে বলা উচিত। আর ওই দূরে দেখো অস্ত যাচ্ছে আমাদের সূর্য মামা। আর এদিকেও আছে প্রপেলারগুলো, দ্য সেম জায়েন্ট প্রপেলার্স। এবার আমরা চলো একটু ভেতরে ঢুকি, ভেতরে ঢুকে জেনে আসি ব্যাপারটা। ওখানে শুনেছি লোক থাকে যারা আর কি ভালো ভালো করে বুঝিয়ে দেয়। তো চলো ভেতরে ঢুকি এবার। তাহলে ভেতরে ঢুকে যদি কিছু স্পেশাল জানতে পারি তো এসে তোমাদের আবার ভেতরে মানে বাইরে বলছি। এই যে হলো সিঁড়ি, এটা দিয়ে ওপরে উঠবে। এবার আমি ফোন অফ করছি, কেন কি ভেতরে ভিডিও বা ফটো অ্যালাউড নয়। এবার আমি ফোন অফ করে দিচ্ছি। ট্রেনের ভেতরটা দেখে এলাম, কিন্তু আজকে আনফর্চুনেটলি কোনো লোক নেই যে বুঝিয়ে দেবে ভেতরে কি কি জিনিস আছে বা কি কি করে অপারেট হয়। জাস্ট কিছু ট্যাগলাইন করা আছে, সেইগুলো দেখে নিজেরাই মানে নিজেদের নলেজ বা নিজেরাই গুগল করে যা জেনে এসছি এতদিন সেটাই বোঝা গেল। তো এখন আমরা এসছি অ্যালবার্টস বা টিওলভকে, টপোলভের একদম পিছনের দিকে, সেটাই তোমাদের দেখ। এটা হলো অ্যালবার্টসের টেল, এই যে দেখতে পাচ্ছ, এই যে পিছন থেকে এরকম ভিউ আসছে আমাদের এয়ারক্রাফটটা। আর ওই যে নিচের সাইডটা যেটা তোমাদের দেখালাম, দাঁড়াও আর একবার দেখাচ্ছি চলো। এই যে খোলা খোলা জায়গাগুলো যেগুলো দেখছো, এগুলোর দিকে ওরা মিসাইল র্যাডারের সাহায্যে কোথায় মানে লোকেশন সেট করে মিসাইলগুলোকে ওরা ড্রপ করে। তো ভেতরে তো দেখলাম মিসাইল রাখা, তারপরে মিসাইল মানে অ্যাকচুয়াল তো না, জাস্ট এমনি রাখা রয়েছে জায়গাগুলো। তারপর ব্ল্যাক বক্স, ফুয়েল ট্যাঙ্ক, এইসবগুলো দেখলাম। কিছু ডামি মানে মানুষজন মতন বসানো রয়েছে, যেখান থেকে আর কি র্যাডার অপারেটর করা হয় বা পাইলট কো পাইলটের জায়গায় এরকম। তো ভালোই লাগলো ভেতরটা, কিন্তু আগে শুনেছিলাম কোনো একজন লোক এন্টারটেন করে যারা আসছে তাদের বুঝিয়ে দেওয়ার জন্য, বা কিছু একটা রেডিও ফেডিও দিয়ে রাখলেও মনে হয় ভালোই হতো। এমনিতে ভালোই লাগছে। তো এটা হয়ে গেল তো আমাদের এয়ারক্রাফট মিউজিয়াম, যে এয়ারক্রাফটটা টপোলভকে দেখতে বা অ্যালবার্টস যার নিক নেম সেটা দেখতে। তো এর ঠিক পাশেই আছে একটা কিডস জোন। এখানে দেখো অলরেডি একটা ছোট্ট এরকম স্লিপ মতন আছে, যেটা একটা ছোট্ট এয়ারক্রাফটের মতন করা আছে, যেখানে বাচ্চারা খুবই এনজয় করছে। আর সেটা দেখে আমাদের পুচু বাবু তো খুবই এক্সাইটেড হয়ে গেছে। তো এখন ও একটু খেলাধুলা করছে। এই কিডস জোনটা খুব ভালো, সবাই মিলে বাচ্চা কাচ্চা এসে এন্টারটেন হচ্ছে, এনজয় করছে। তো ও একটু মজা করে নিক, তারপরে আমরা এখান থেকে বেরোবো। আর সন্ধ্যা হয়ে আসছে, আর শুনেছি সন্ধ্যের সময় এখানে আলো জ্বলে গেলে খুব ভালো লাগে, তো সেটাও দেখবো একটু। ঘুরতে যদি ক্লান্ত হয়ে যাও তাহলে এখানে একটা কাফে একান্তের একটা ছোট্ট কৃষক আছে, এখানে চা ফা পাওয়া যাচ্ছে টুকটাক কিছু। তো এখান থেকে রিফ্রেশমেন্ট নিয়ে আবার এখানে এত বড় গ্রাউন্ড আছে, বসাই যেতে পারে। এখানে মনে হয় না সেরকম ভাবে পিকনিক করে, কিন্তু দেখলাম এখানে লোকজন আর কি চাটাই ফাটাই বিছিয়ে আর কি পিকনিক মোডে খাওয়া দাওয়াও করছে, বেশ ভালো। কিন্তু একটা বিকেল, শীতকাল আসছে, তো সেই বিকেলে একদিন এসে এখানে ঘুরে যেও তোমরা পারলে। আর বাচ্চা কাচ্চা থাকলে তো নিয়েই এসো, তাদের খুবই ভাল লাগবে। তুই কি খাবি? এবার দেখো সন্ধে হয়ে গেছে আর চারদিকটা লাইট জ্বালিয়ে দিয়েছে।
কি অপরূপ লাগছে জায়গাটা। এতক্ষণ আমরা ভাবছিলাম বোধহয় লাইট আর জ্বালায় না নাকি, এরকম অন্ধকার অন্ধকারই রয়ে গেছে, কিন্তু এখন লাইট জ্বালিয়ে দিয়েছে চারদিকে। আর অ্যালবার্টসকে মনে হচ্ছে যেন এখনই রানওয়ে দিয়ে ছুটে এসে আকাশে মিলিয়ে যাবে উড়ে। আজকের বিকেলটা আমাদের ভালোই কাটলো। অ্যালবার্টসকে টাটা বলে আমরা এখন নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমরা হেঁটে যাব এখন বিশ্ব বাংলা গেটের দিকে, আর ওখান থেকেই কোনো একটা পাবলিক ট্রান্সপোর্ট পেয়ে যাব নিজের বাড়ির উদ্দেশ্যে। আজকে অনেক কিছু দেখলাম, জানলাম। আমার তো খুব ভাল লেগেছে আজকের বিকেলটা। তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো, কিছু কি জানতে পারলে সেটা আমায় কমেন্ট করে বলো। ভিডিওটা ভালো লাগলে লাইক অবশ্যই করে দিও, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকমই ইন্টারেস্টিং ভিডিও বারবার পেতে। তো চলো, আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা।